ওই দেখো আগুন এখন জ্বালা হবে, আমরা পকড় ভাজা করে খাবো। তোমরা দেখতে থাকো বনফায়ার। আর তোমরা কমেন্ট করো আপনি কমেন্ট করে চলে গেছে। বনফায়ার হচ্ছে আজকে আমাদের পেলগাতে। তোমরা দেখো এখন চিকেন রোস্ট হবে আর বনফায়ার। ও বাবা ছুটকি আমাকে চাই। এই তুই একটু পেছনে সরে বল বাবা। ও এই ঠিক আছে। গান চলছে না, এই যে কাশ্মীরের হোটেলের এক দাদাভাইকে দেখে বুঝতে পারছো, কাশ্মীরি দাদা, আমাদের কাশ্মীরি দাদা এগুলোকে সাজিয়ে দিয়েছে এবং যে কাঠটা পড়ে যাচ্ছে অসাধারণ ব্যাপার, উনি হাত দিয়ে তুলে দিচ্ছে। ফাটছে কাঠ, জলে ভিজেছে মনে হয়। আমাদের কাশ্মীরি দাদা দেখতে পাচ্ছ কি সুন্দর এগুলো হাত দিয়ে করছে। দাদা আপকো গরম নেই লাগতা? সুন্দর, আমাদের খুব সহযোগিতা করছে। চলে আসো তারপরে আগে চলে আসো। আরে হাত পাটা তো নাড়াতে পারবে, নামা ওটা গান নাই কি নাচবো? হ্যাঁ এই তো জিও জিও। ওঠো এ মালতি বাসি দেবো এবার। জিও আমাদের বনফায়ার হচ্ছে, দেখো হ্যালো বনফায়ার আজকে আমাদের দ্বিতীয় দিন। সবাই জোরে জোরে মাইনে ও ফিল্ডে এখানে এখানে আয় বাবা। পাচ্ছে তোমার হাসি গো। আমি কি জানো এইটা বললাম না, এরকম বললাম না। দেবো না তো এ মাসের মাইনে নে ন দিয়ে এক বলো ন দিয়ে বলো। ছেলেরা বলো বলো বলো। ওই শোনো শোনো চুপ করো। জিও হাততালি দাও। এই সবাই একটু তালি দাও, তালে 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 তালে। ক দিয়ে ক দিয়ে ক দিয়ে কথা দিলাম। ও জিও জিও, আমাদের গানের লড়াই জমে উঠেছে, আমাদের গানের লড়াই জমে উঠেছে। না না শোনা কেন, ও করো, হ্যাঁ করো সবাই। যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। ক দিয়ে থ দিয়ে ক দিয়ে র দিয়ে র দিয়ে র দিয়ে। आजा लगो ना ये तो पता चल जाएगा। गदी গদি আঁখো মেরা। আমি কোন গান আমি জানি না গান। আর করব না, লাইকে গাও মেরা প্যারা মানবো কি করে, রয়েছে লেখা কাজলে কাজলে। এ দিয়ে কেন
কেন ও দিয়ে ন দিয়ে আবার ন দিয়ে আচ্ছা ন দিয়ে হ্যাঁ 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 ওরে বাবা আমাদের বর্দা ফাটিয়ে দিয়েছে ল দিয়ে লাল ঝুটি কাকা হয়ে গেছে ও ল দিয়ে ও হবে না ল দিয়ে এই তো জিও আবার ল দিয়ে ল এক ল দুই ল ল ল ল দিয়ে এ ল দিয়ে বলো এ ভাইয়া কাশ্মীরি ভাইয়া ল দিয়ে বলো ওই তো ও জিও জিও রপি